বিবাহ কাহার? সে তো বিধি লিপি যার। জয়া মাতা পুত্র পিতা কে কার আপন? কোথায় বিভাগী হয় বাউলের মন? মর্তধামে হয় পাপ পুণ্য বিবেকের নদী বহে যায়। বলল তা তো, মন দিয়া শোনো রাজা খনার বচন, ইতিহাসে যাহা হবে পরশ রতন। মা, খনা এইমাত্র বললেন আপন পর গায়ে নেকা থাকে না। কে কার বাবা মা, কে কার ভাই বোন, সে তো জানে ভগবানের মন। ঠিক আছে, তুই দেখে যা। কে এলো রে? কে এলো? মনে মনে চুপি চুপি যাকে ভালোবেসেছিলাম সে একদিন পর ফিরল, কিন্তু এসো এসো। বাবা চুপ চুপ। অনন্ত রূপম। মা, মাকে এমন করে ভাবাতে হয় বাবা? একটু কষ্ট হয় না তো? আমি তো নিজের মা নই বলে আমাকে এরকম দুঃখ দিবি, কাঁদাবি? মা, মা এভাবে কেন বলো? আমার আমার নিজের মায়ের তো কিচ্ছু কথা মনে নেই। তুমি তোমার মা, আমার সব, আমার সব কিছু। দাঁড়া, এবার আমি তোর হাতে পায়ে শেকল বেঁধে রাখবো যাতে পালাতে না পারিস। আমাকে আর কষ্ট করে শেকল পাওয়াতে হবে না মা, আমি নিজেই। নিজেই? হ্যাঁ, আমি নিজেই শেকল পরে নিয়েছি, আজীবনের শেকল। তার মানে পূর্ণ থেকে শূন্য ভালো যে কলসি যায়, আগে থেকে পিছে ভালো যদি ডাকে মায়। মাগো, সেই ছড়াটা, পুণ্যি থেকে শূন্যি ভালো যে কলসি যায়, আগে থেকে পিছে ভালো যদি ডাকে মায়। আচ্ছা বাবা, আচ্ছা তুই এখন যা। হাতে পায়ে শিকল পড়েছিস, কি ব্যাপার আমি খুলে বলতো? একই কদিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না। বলছি মা, যা করেছি আমি তা তোমার ভরসাতেই করেছি। আবার কি করলি বলতো? আবার কোন বিপদে আমাকে ফেললি শুনি? ঠাকুমা ঠাকুমা, আমি বিয়ে করেছি, আমার বউ। তোমার জন্য সেবাদাসী এনেছি মা। তুমি অনেকদিন ধরে বায়না করছিলে না? বায়না করেছিলাম দাসের জন্য নয়, তোর মতো একটা বাউন্ডুলে ছেলেকে ঘরে আটকাবার জন্যে। আর আমার জন্য চেয়েছিলাম একটা সই। তুই যেমন ঘর আলো করা সই আনবি এ আমি স্বপ্নেও ভাবিনি বাবা। কোথা থেকে আনলি এরকম ফুল? কেমন করে দিলি? শোনো মা, মন দিয়ে শোনো। শুনিও হে বধূ মাতা, শ্রীদেবী খনা একজনে যাহা চায় পায় অন্য জনা। চোখ যদি ভুল করে মন ঠিক থাকে, মন ভুল করে যদি শুধু চোখটাকে। কোথা ছিলে? যদি হই নিয়তি আমি দিন থেকে রাতে, আধার আমা থেকে খনার প্রভাতে, যেখানে আলো। তাই ও এই পরিবারে এসেছে, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। স্বর্গের পারে যান, এই ফুল তুই যেখান থেকেই আনিস না কেন তোর কোনো দোষ নেই। আজ থেকে ও আমার ঘরের আলো, আমি ওর নাম দিলাম আলো বউ। আলো নয়, এই রাজপুরী আজ হইবে আধা, খনা যদি না ফেরায় বচন তাহা। ফিরাবো না,
কবু ফিরিবি না মোর সত্য বচন, যতই অপ্রিয় হোক সত্য কথন। শুনো শুনো পুরবাসী, শুনো দিয়া মন, আজ হতে স্থাপ্ত হোক খনার বচন। সবই তো ভালো মা, কিন্তু কিন্তু তোমার বৌমা কথা বলতে পারে না। কেটে বললেন উনি আর কথা বলতে পারবেন হ্যাঁ মা, খুব ছোটবেলায় ওর একটা কঠিন ব্যামো হয়েছিল। অজপাড়া গায়ে চিকিৎসা হয়নি, তার কথা বন্ধ হয়ে যায়। ও কথা বলতে না পারলেও ও সব বুঝতে পারে, শুনতে পায়। সে তো আরো পুরা কপাল, সব শুনবে অথচ কিছু বলতে পারবে না। একটা অসহায় জীব। তুই ভালো করিস না অপু। মা, তুমি তোমার ভালো মা। আচ্ছা, আমি কি কোনো অন্যায় করেছি? একটা মেয়ে লগ্নভ্রষ্ট অরক্ষণীয় হয়ে যাচ্ছিল, জীবনে তার কোনোদিন বিয়ে হতো না, তখন তাকে যদি আমি উদ্ধার করেই থাকি, সেটা কি? না না, তুই কোনো অন্যায় করিসনি অপু, হয়তো পুণ্যের কাজই করেছিস। কিন্তু তোর বাবাকে তুই জানিস, তিনি কি তুই মেনে নেবেন? বাবাকে মানানো দায়িত্ব তোমার। শোনো ছেলের কথা। একটা আইন আনবো? তুমি হেসে ফেলেছো কিন্তু। ভুল বলেছিলাম, তুমি আমার আলো নাও, অন্ধকার। কিন্তু অন্ধকার থেকে একদিন সূর্য ওঠে, দিন শুরু হয়। দেখতে এত সুন্দর, পুতুল পুতুল। তুমি আমার পুতুল সই, পুতুল বউ। বাস মা, আর আমার কোনো দায়িত্ব নেই। আমার কথাটি পুরল। কথাটি ফুরালো, মোটে গাছটি মুড়ালো, আমি আর কথা কইতাম না, কথা কইতাম পারতাম না, কথা কইতাম পারতাম না। আমার কথাটি ফুরালো, মোটে গাছটি মুড়ালো, আমি আর কথা কইতাম না, কথা কইতাম পারতাম না, কথা কইতাম পারতাম না।